আসসালামু আলাইকুম। আমরা ফ্যামিলি ট্যুরে যাচ্ছি, আমরা পঞ্চগড়ে যাচ্ছি। আমার সাথে আছে মার্জিউল হাসান। আমরা যাব রওশনপুর কাজী অ্যান্ড কাজী টি এস্টেট। আমার সাথে রিয়াদ আছে। এখানে আপনারা দেখছেন যে নিতু, নুহা, সামনে আমার আপু। আমরা যাচ্ছি রওশনপুরে যাচ্ছি। এটা হচ্ছে কাজী অ্যান্ড কাজী টি এস্টেট, পঞ্চগড়। রাস্তার দুই ধারে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি খুব দ্রুত গতিতে যাচ্ছে। আজকে ওয়েদার অবশ্য একটু খারাপ, আজকে একটু মেঘাচ্ছন্ন আকাশ, একটু হালকা বৃষ্টি হচ্ছে। আমরা আশা করতেছি যে আমরা পঞ্চগড়ে পৌঁছায় একটা ভালো সানি ওয়েদার পাবো ইনশাআল্লাহ। তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।